চট্টগ্রামে যুবলীগ নেতার নামে মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ করেছে আওয়ামী লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠন দুপুরে ছোটপুল এলাকার সমাবেশে বক্তারা অভিযোগ করেন মাদক ব্যবসা সহ বিভিন্ন অসামাজিক কাজে প্রতিবাদ করায় ক্ষুব্ধ হয়ে প্রভাবশালী একটি গোষ্ঠী মহানগর যুবলীগ নেতা সেলিমের নামে মিথ্যা মামলাটি দায়ের করে মানববন্ধন কর্মসূচিতে মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়